দেখুন এই ম্যাজিক কলমটি দিয়ে কোনো কিছু আর্ট করলে নাকি সাথে বাস্তবেই তৈরি হয়। তখন এই ছেলেটার ভিডিওটা দেখে আপনাদের মতো বিশ্বাস হয় না তার, তাই নিজে এখন পরীক্ষা করে দেখার জন্য তখন এই ম্যাজিক কলমটি নিয়ে আসে। তারপরে বোতলটার মুখ খুলে অনেকগুলো লিকুইড আর কিছু ঘাস ভরে নেয় ছেলেটা। এবার দেখার বিষয় যে কলমটা দিয়ে সত্যি করে আর্ট হবে কিনা। তোমরা সেটা দেখার আগে চলো আমরা একটা জাদু দেখে আসি, জাদুটা দেখলে সবাই করতে পারবেন। যখন আপনি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর রিমিক্সের উপর ক্লিক করে ধরলে এরকম জাদু সবাই করতে পারবেন।